পারে, কারণ ওটা হাই অল্টিটিউডে। বেরিয়ে পড়েছি, এখন যাওয়া যাক। আবার গ্র্যান্ড ক্যানিয়নে গিয়ে যখন আমরা প্রত্যেকটা ভিউ পয়েন্টে দাঁড়াবো, তখন তোমাদের ওখানকার পুরো সৌন্দর্য তোমাদের সব দেখাবো। In 1,000 feet, turn left. এইটাই হলো পৃথিবীর সব থেকে বড় হুভার ড্যাম, মানে ড্যাম রিজার্ভার। Welcome to Arizona. এটা অ্যারিজোনা স্টেটের মধ্যে পড়ে, ইউএসএ তে। বিশাল বড়, মাথার উপর ব্রিজটা দেখো, বিশাল বড়। আমরা পুরোটা কভার করে বেরিয়ে এলাম। এখন খুবই সকাল, ওই জন্য ভিড়টা কম। এই পুরো এখানে পাইপলাইনের মতো রয়েছে, মোটা পাইপলাইন, নিচে একটা বড় একটা চ্যানেল আছে। আর এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের এই তলার দিয়ে একটা, এই চ্যানেল দিয়ে হয়তো জল পাস করে, এবং যেটা সেটা লার্জ স্কেলে পাস করে। আর এখানে প্রচুর এই ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে, হাইড্রো ইলেকট্রিক। বুঝতেই পারছো, জলের জায়গা যেহেতু, তাই সেখানে প্রচুর ইলেকট্রিসিটির টাওয়ার আমি দেখতে পাচ্ছি, কারণ এখানে আসার আগেই অনেক ইলেকট্রিসিটি টাওয়ার অলরেডি স্টার্ট হয়ে গেছিলো। আর বড় বড় পিলার দেওয়া রয়েছে, দেখছো, বড় বড় মোটা মোটা পিলার দিয়ে এখানে পুরো কনস্ট্রাকশনটা করেছে। কলোরাডো রিভারের উপর তৈরি হওয়া এই হুভার ড্যাম, যেখানে লেক মিড রয়েছে, তার এক পাশে হলো নেভাদা, যেখানে টাইম যা থাকছে, তার অপর দিকে হলো অ্যারিজোনা, যেখানে টাইমটা ঠিক তার 1 ঘন্টা এগিয়ে থাকে। অর্থাৎ আমরা যখন পৌঁছেছিলাম 1 ঘন্টা এদিকে 8:45, তো আরেক দিকে 8:45। এত অপূর্ব একটা ডিভিশন যে এটা আগে কখনো আমি তার সম্মুখীন হইনি। আর এটা কি জানো, এটা ওয়ার্ল্ডস লার্জেস্ট ড্যাম। In a half mile, take exit 51 for Stockton Hill Road. আর দূরে শহরটা দেখা যাচ্ছে, সেই দিকেই আমরা যাচ্ছি। সেখানে একটু ওই ব্রেকফাস্ট টাইপের করে নেব, নিয়ে তারপর আমরা আবার যাব। এখনো অনেক দূর বাকি আছে। আমি আইহপের সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়াও দেখাচ্ছি। আইহপ, এখানেও লেখা আছে আইহপ বলে একটা স্টোর, ভালো ব্রেকফাস্ট পাওয়া যায়। তো সেখানে ঢুকছি, দেখা যাক কি পাওয়া যায়। আপাতত নিয়ে আমরা উঠে যাব, আমরা বসে খেতে পারবো না। আমরা এসে গেছি গ্র্যান্ড ক্যানিয়নের একদম ফার্স্ট পয়েন্টে, শুশোন পয়েন্ট। এইদিকে দেখতেই পাচ্ছ, এখানে পেছন দিকে গ্র্যান্ড ক্যানিয়নের যেরকম টিপিক্যাল সিগনেচার টাইপ যেরকম হিলি এরিয়া দেখা যায়, সেটা দেখা যাচ্ছে।
আর একটা পাহাড়ের মাথায় বিশেষ করে একটা ছোট্ট চূড়া মতো দেখা যাচ্ছে, এটা স্পেশাল কোনো মার্ক থাকতে পারে, সেটা ঠিক কি আমি এই মুহূর্তে বলতে পারবো না। অসম্ভব সুন্দর একটা ভিউ, চারিদিকে পুরো পাহাড়ের রেঞ্জটা এখানে দেখা যাচ্ছে। আর একদমই তো শুকনো বলেইছি আগে, পুরো ক্যাকটাস এরিয়া। নেক্সট আরও এরিয়া দেখাচ্ছি। এইভাবে ছোট ছোট জায়গায় নেমে আমাদের দেখতে হবে ওভারলুকে, এগুলোকে ওভারলুক বলে। এবং এতটাই সুন্দর লাগছে, দেখো ওখানে সূর্য আর ছায়া, মানে রোদ আর ছায়া বিভিন্ন জায়গায় পড়েছে বলে বিভিন্ন শেড দেখা যাচ্ছে পাহাড়ে। আর আমি যেটা মনে করছি এটাই হয়তো বিষ্ণু টেম্পল। এই যে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, তার মাথার উপর আরেকটা ছোট্ট চূড়া, এটাকে বিষ্ণু টেম্পল বলা হয়, নাম দেওয়া হয়েছে আমাদের ইন্ডিয়ান গডের নাম হিসেবে। খুবই সুন্দর জায়গা। আমরা এসে গেছি গ্র্যান্ড ভিউ পয়েন্টে। পয়েন্টটা সত্যিই গ্র্যান্ড, মানে এত বিস্তীর্ণ এলাকা জুড়ে পুরো খোলা রয়েছে। আর মানে অসাধারণ একটা ভিউ, মানে সত্যিই অসাধারণ, যেটা দেখলে মানে না দেখে বোঝানো যাবে না যে কি দেখছি। আর আকাশে আজকে মেঘ আছে বলে মেঘের ছায়াগুলো গ্র্যান্ড ক্যানিয়নের পাহাড়ের উপরে পড়েছে। তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু দেখো। এবং বিশাল একটা এলাকা, বিস্তীর্ণ এলাকা। এবার আমরা এসে পৌঁছেছি মোরান পয়েন্ট, নেক্সট টু দ্য গ্র্যান্ড ভিউ পয়েন্ট। এখানে আমি আরও বেশি বিস্তীর্ণ ওয়াইড ওপেন ভিউ পাচ্ছি। এবং তোমাদের বলে রাখি, এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, ভালো করে খেয়াল করে দেখো, যে পাহাড়ের উপরটা কিন্তু ফ্ল্যাট। পাহাড়ের উপরে কিন্তু উঁচু নিচু ঢেউ খেলানো কিচ্ছু নেই, প্রত্যেকটা পাহাড়ের উপরটা কিন্তু পুরো ফ্ল্যাট। আমরা তার ফলে কি হচ্ছে, যখন আমরা রাস্তা দিয়ে আসছি, দরকার হলে আমি দেখাবো, আমরা ড্রাইভিং করছি কিন্তু ফ্ল্যাট রাস্তা দিয়ে। আর সেই ফ্ল্যাট রাস্তার উপর দিয়ে আমরা আরেকটা পাহাড়ের উপর এসে পৌঁছেছি। আর দাঁড়িয়ে আছি একদম এই পাহাড়ের টপে, কারণ নিচটা দেখতে পাচ্ছ, নিচটা একদম অনেকটা দূরে খাজের মতো নেমে গেছে। আমরা একটা পাহাড়ের টপে পুরো দাঁড়িয়ে আছি, আর এইটা পুরো বাকিটা উঁচু হয়ে গেছে। আর এখানে অনেকটাই বেশি খোলা, আর রোদ ছায়া পড়ে কত সুন্দর লাগছে। আর আরেকটা বৈশিষ্ট্য, যে এখানে পাহাড়ের গায়ে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তার ফলে পাহাড়গুলো দেখতে অনেকটা রেডিশ লাগে, রেডিশ ব্রাউন লাগে। ফলে আর যত বেশি রোদ উঠছে তত বেশি ঝলমল করে উঠছে, সেই জন্য সত্যি ভিউটা খুবই সুন্দর লাগছে। আর গাছগুলো দেখো একটু অন্যরকম, এখানকার গাছগুলোর গায়েও কেমন যেন একটা স্রোতের মতো টানা টানা দাগ আছে গাছের গুড়ির গায়ে। দূরে আরেকটা গাছও আছে, এই গাছটা দেখো, দেখলে পরিষ্কার বুঝতে পারবে যে গাছগুলো একটু অন্যরকম, নর্মাল আমাদের চেনা পরিচিত গাছের মতো নয়।
এটা ডেজার্ট ভিউতে একটি ওয়াচ টাওয়ারে আমরা কিছুটা উঠছি সিঁড়ি দিয়ে, অন্ধকার পাথরের সিঁড়ি। ট্রাইবালরা এটা বানিয়েছে। অসাধারণ একটা জায়গা। প্রথমেই দেখা এখানে লেখা রয়েছে মেড বাই এডউইন। একটা কাঠের এমনি বসার একটা চেয়ার, এখানে পাথরের এমনি বসার পুরো একটা সিটিং এরিয়া আছে। আর পুরো জায়গাটায় ওদের হ্যান্ড পেইন্টেড আর্কিটেকচার করা আছে, পুরো হ্যান্ড পেইন্টেড, যেমন সেই মহেঞ্জোদারো হরপ্পায় যেভাবে থাকে একদম নিজস্ব হ্যান্ড পেইন্টিং করা রয়েছে। খুবই সুন্দর হ্যান্ড পেইন্টিং করা রয়েছে। আলপনা আঁকার মতো কালারফুল কালার দিয়েছে, হোয়াইট কালার দিয়েছে। আর এই হলো পুরো ওয়াচ টাওয়ারটা, যেটা আমরা এখন আর টাইমের জন্য প্লাস আমাদের অনেকটা ফিরতে হবে, সেই জন্য আমরা আর যেতে পারছি না। এই উপরে পুরো ওয়াচ টাওয়ারটা দিয়ে উপরে উঠলে একদম টপ তলা থেকে গোটা গ্র্যান্ড ক্যানিয়নের ভিউটা দেখতে পাওয়া যায়। পুরো গায়ে গায়ে চকের মতো দাগ দিয়ে আরও কিছু পেন্টিং করা আছে। এখানে আরও পেন্টিং করা আছে, দেখো নানান রকম পেন্টিং। এদিকে আরও কিছু আছে, দেখো এখানে একটা দেখা যাচ্ছে কে ছাতা মাথায় দিয়ে রয়েছে, একজন আরেকজনের মাথায় একটা সাপ, এটা পুরোটা একটা সাপ আঁকা হয়েছে। এখানে ওদের বসার কিছু চেয়ার করা রয়েছে, কোনো প্রাণীর চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা এরকম কাঠের গুঁড়ি বা গাছের ডাল, বাঁশ দেখতে পাচ্ছি। আর প্রাণীর চামড়া দিয়ে ওরা নিজেদের মতো করে সেলাই করে চেয়ার বানিয়েছে। এবং এটা একটা দরজাও, পাশে একটা ছোট্ট দরজা রয়েছে। আমরা এখন যাচ্ছি মোহেভ পয়েন্ট, যেটা এখানে মোহাভি পয়েন্ট বলছে। সেটা আমরা সেলফ কারে করে যেতে পারিনি, একটা বাসে করে যাচ্ছি, শাটল বাস চলে এখানে। আর এই হার্মিট রোড বলে একটা পয়েন্টে এসে আমরা সেখানে স্টপ করে গেছি। সেখান থেকে আমরা যাচ্ছি মোহাভি পয়েন্ট সানসেট দেখার জন্য, কারণ এই পয়েন্টটা বিখ্যাত সানসেটের জন্য। আশা করছি সেখান থেকে খুব সুন্দর সানসেটের ভিউ পাবো। অলরেডি টাইম হয়ে এসছে, আর 20 মিনিট বাকি আছে সানসেটের। তো চলো আমাদের সাথে, এটাই লাস্ট পয়েন্ট আমাদের গ্র্যান্ড ক্যানিয়ন ট্যুরের, এটাই লাস্ট, এটা অন্যদিকের লাস্ট। ডেজার্ট ভিউ পয়েন্টটা ছিল একদিকের একটা লাস্ট পয়েন্ট, সেখান থেকে আমরা এখন অন্যদিকে ইস্ট সাইডে চলে এসেছি। সেটা ইস্ট সাইড থেকে আমরা ওয়েস্ট সাইডে সূর্য অস্ত যাওয়া দেখবো, যা রিফ্লেকশন করবে গ্র্যান্ড ক্যানিয়নের প্রতিটা খাঁজে খাঁজে। তো আমরা সেটাই দেখতে যাচ্ছি। This is our last westbound stop of the evening. And the bus that's currently at the stop is an eastbound bus that will be able to bring you back to the village transit. আমরা মহাবি পয়েন্টে এসে গেছি। Mohave Point is one of the দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর সানসেট অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের শাটল বাস পিক পয়েন্টে নামিয়ে দেবে, এবার নেমে আমরা দেখাবো। 너 옛날에 이쪽으로 오지 마.
গ্র্যান্ড ক্যানিয়ন ট্যুর শেষে আমরা হোটেলে ফিরে যাচ্ছি এবং হোটেলে ফিরতে আমাদের অনেকটাই রাত হবে, 12টা থেকে 12:30 বেজে যাবে, কারণ আমরা প্রায় 5 ঘন্টা মতো জার্নি করব। তাই ফিরে তখন আর শরীর সইবে না যে আমি ব্লগ শেষ করব। তাই জন্য আজকে সারাদিন তোমাদের অনেক কিছু দেখালাম এবং এই গ্র্যান্ড ক্যানিয়ন ট্যুরের হিস্ট্রিটাও তোমাদের সাথে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখবে। গ্র্যান্ড ক্যানিয়ন সত্যিই পৃথিবীর একটা বিখ্যাত জায়গা। তো আজকের জন্য এখানেই শেষ করলাম ব্লগটাকে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করার জন্য, আমার চ্যানেলটা দেখার জন্য। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আমি তোমাদের জন্য আনবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আনন্দ দিতে পারবো। আজকের জন্য ব্লগটা এখানেই তাহলে শেষ করলাম। ধন্যবাদ।